हेलो फ्रेंड्स, गुड इवनिंग। सन्धे हो गए और ये दूध देखते तो हाँ जैक दूधे सन्धान पावा मासी के बोले तुम्हारे तो बल्लम जो मासी के बोलो तो मासि एक बाड़ी जेखने थी आपाराओ ना कि ओखान दूध ने तो जैक से कारण एक आनते जावा समस्या एम टाइम ना घूम थे उठे पाँचटा साढ़े पाँचटा तारपर ओके खावाते गए जैक आमार माने सन्धार टाइम टे असुविधा है तो आपा एने दिए आपा एने देबे और ये देखो चा एटा आगेर दूध रखा छिलो तो एखन तो चा खेते समस्या नहीं तो एक चा बनिए निच्छे अनेक दिन पर और आहिलेर पापा नहीं एक काजे गए ओखान थेके पढ़ानो आछे पढ़िए तारपरे बाड़ी आसबे और आहिल के देखो ये पुरो खाटेर अवस्थाटा जस्ट देखो सब छड़िए छिटिए रेखेछे ओके आमी पढ़ाते बसबो तो बोल्लाम एकटू खेले नाओ और ओषद तो आज के थेके खावाच्छि अहिल के बाट ओर ना आम पड़छिलो रक्त पड़छिलो ना तो आमेर संगे एकटू एकटू रक्त पड़छे जानी ना केन देखी ना हले डाक्तारेर संगे आबार जोगाजोग करते हबे और ये जे सब ओषद देखो दिएछे ये जे एकटा एटा होच्छे पेटे माने जखन लागबे तखन खाबे और ताछाड़ा ये जे एकटा दिएछे ये जे एकटा दिएछे एटा हजमे আর এই যে একটা এটা কিসের দিয়েছে আমি জানি না আর এটাও কি আমি জানি না এই ওষুধটা বানাতে হবে এই যে ভেতরে জল দেওয়া আছে তো এই জলটা দিয়ে বানাতে হবে তো এটা হজমে তেবল লাহিলের পাপা বাট বাকি আর আমি জানি না ওর কি থেকে কি সমস্যা তো যাই হোক হ্যাঁ আমার টিপানো ওইটা কোথায় গেল টিপানো ওই জানি কি কি ওইটা ওটা কোথায় আমি জানি না তো তোমার ওই খেলনাটা কোথায় গেল তাই তো तो जैक ये खेलना खुद छो पा ना ये पड़े ये खेल तो एक खेल निक और एक क्ज आज बड़ क्ज बोलते पर तो चलो देखते थको हमें एन क्ज करी तो देखो एटाई होच्छे आमार सेई बड़ो काज ओर नोक काटा आगे तो घूमिए थाकते केटे दितम कोनो समस्या हतो ना बाट एखन समये होये ओठे ना दुपुर बेलाटाय तो जे कारणे ओ जेगे थाकते आमी निये बसलाम ओ खूब नड़ाचड़ा करछिलो मोबाइले कतटा बुझते पारछो जानि ना ए जे देखो हात चुल करछे माथा चुल करछे पेट चुल करछे तो जाई होक माने ओर नोक ना एकटुतेई बड़ो होये जाय दुदिन चार दिनेई नोक बाड़े आर प्रचंड धारालो एत धारालो नोक ओर नाकेर काछे एक जायगा छिड़े दिए गालमुख एमन भाव धरछे ना मन हे जान छिड़े जाच्छे जे देखो चुलकिए चले जाच्छे ओर नाक मुख तो जाई होक काटबो काटबो दुदिन थेके भाबछिलाम काटा होये आर उठछिलो ना ए काटछी ए काटबो ए करे केटे जाच्छिलो तो देखो फाइनाले आज आमी केटेई फेललाम आहिलेरो केटेछि आर आमार नोको केटे निएछि एई जे देखो चा निये चले एसेछि एटा आमी एखन खाबो और नख टक तो केटे निलाम देखते ही पेले ये और कांड देखो वो जो तो और पुरानो जामा पैंट छिलो सेगुलो के सब ढेले कासते बसे एगुलो ना कि नोंगरा तो ये देखो सब कासछे एदिके खेला चुड़ी सब ये देखो छिटिए पड़े आछे केचे आबार ये जे मेले दिच्छे देखो कोथा ये जे खाटे मेले दिच्छे तो एटाई होच्छे और खेला ये देखो उल्लू बनाया ताई बोलछे आमाके आबार उल्लू बनाया ताई बोलछे तो चलो वो खेले निक आमी चाटा खेये नि जा पड़े गए आहिलेर जामा मेलते गए पड़े गए तो ये देखो खाटेर तलाय चल लो तो ये एखन खेलाधूला करबे तो चलो तो देखो ओ तो पढ़े देखते ही पेले आसले सब पढ़ा तो देखानो सम्भव नय ओ आ पढ़े वन टू पढ़े एके चंद्र ए बी सी डी सब बानान करे पढ़े ए पी पी एल ए एपेल ओरकम करे तो जाई होक तारपर एई जे एके चंद्र लिखछे देखो तो एके चंद्र ना वो सब शिखे गेछे एकशो पर्यंत और अबाक करा विषय होच्छे ओके आमाके शेखाते हयनि आमी एक थेके दस पर्यंत ओके लिखा शिखिएछि बाद बाकी ओ एतटा भालो जाने माने एक दस एक एगारो एक दस दुई बारो एक दिन देखछि हठात करे ओ एका एका एरकम लिखछे आमी तो भाबछिलाम सब शेखाते हबे हयतो दस पर्यंत एकदिन शेखाबो कुड़ी पर्यंत एकदिन तो जाई होक कोनो प्रयोजन हयनि ओ किन्तु एकदिन देखछि अनाशे एकशो पर्यंत एरकम मुखे बोलछे दुई दस एक एकुश दुई दस दुई बाईश आर लिखे चले जाच्छे तो आमार अनेकटा सुविधाई हयेछे। हेलो फ्रेंड्स, गुड मॉर्निंग। देखते पाच्छ सकाल हो गेछे आर आज के सकालटा आमी शुरू करछि सुंदर एकटा
প্রাকৃতিক দৃশ্য দিয়ে। তো দেখো দারুণ লাগছে দেখতে, আর ওয়েদারটাও বেশ সুন্দর, হালকা হালকা বাতাস বইছে। আর আমার ঘরের অবস্থা দেখে তোমরা আবার কেউ ভয় পেয়ে যেও না। এই যে দেখো এটা করেছে আহিলের পাপা, ওর কাজ এটা, কেননা ও ভোরে উঠে কলকাতা গিয়েছে। সে কেন গিয়েছে সেটা বলছি একটু পরে। তো এই যে দেখো সব জিনিসকে বের করেছে, ও যেমন এসে আমাকে কাজে হেল্পও করে তেমন কিন্তু প্রচণ্ড অগোছালো করে রাখে। ও না থাকলে না আমার শিকি ভাগও কাজ থাকে না। এর তো দেখো কি করেছে, দেখো এরকম থাকে। এই যে দেখো তারগুলোকে যখন যেটা প্রয়োজন লাগে বের করে। সবাই এরকম করে কি জানি না, বাট আহিলের পাপা তো এরকম অগোছালো করে রাখে। তো কি করব বলো, এই যে ভাতের প্রেশারটা, কালকে না রাত্রে আমার অ্যাসিডিটি হয়ে গেছিলো, ওই যে চা খেয়েছিলাম, তো আমি তো আর ভাত খেলাম না, খেয়ে এখানেই রেখে দিয়েছে। এটা এখন পরিষ্কার করে তবেই ভাত চাপাতে পারবো। আর এই যে সব রান্নাঘরের অবস্থা দেখো, খুব বাজে করে রেখেছে, খুব বাজে। সকালবেলায় উঠে না এরকম দেখলে মন মেজাজ একদম ভালো থাকে না। তো এই করেছে, এগুলো এখন সব পরিষ্কার করবো। আর এই যে এই ঘরে দেখো মশারি টাঙানো, তো কেন টাঙানো সেটা আমি বলছি পরে। তো চলো আগে ভাবছি রান্নাটা বসাবো, বসে এদিকে কাজে লাগবো। এই যে 8:15 বাজছে এখন, আর আহিল কিন্তু এখন ঘুমাচ্ছে, জানি না কতটুকু ঘুমাবে। তো ঘুমাতে ঘুমাতে চলো যতটুকু কাজ সেরে ফেলা যায় শুরু করে দিই। আর এই যে একটা দেখো শব্দ হচ্ছে, এই যে অ্যাম্বুলেন্সের মতো যে শব্দটা, এটা না ফায়ার ব্রিগেডের, মানে ফায়ার ব্রিগেডের গাড়িগুলো যখন বেরোয় কোনো আগুন টাগুন লেগে গেলে নেভানোর কাজে, তখন কিন্তু এরকম শব্দ করে। এই যেহেতু একদম আমি দেখতে পাই ঘর থেকে, তো শুনতেও পাই। আর পিঁপড়ে দেখো, পিঁপড়ের এই যে গেটে তো চক দিয়েছি, গেট দিয়ে তো ওর আসার ক্ষমতা নেই। তো কোন দিক দিয়ে আসছে দেখো, এই যে বাথরুম দেখছো, দাঁড়াও দেখাই, এই যে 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 বাথরুমের এই যে এখানে একটা ফুটো দেখো, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যে আমি আঙ্গুল দিচ্ছি, এই যে যে এই ফুটোটাতে এসে পিঁপড়েগুলো ঢুকে যাচ্ছে দেখো। এই যে কোথায় দিয়ে, এই যে বাথরুমের গেটের এই ফুটো দিয়ে কোথায় গিয়েছে জানো? এই যে যে কি পরিমাণে পিঁপড়েগুলো দেখো, এগুলো বেরিয়ে আমাদের এই শোবার ঘরে গিয়েছে, তারপরে রান্নাঘরে, পাশের ঘরে, আর ডাইনিংয়ে তো একদম ভর্তি। এই যে একদম গিজগিজ করে বেড়াচ্ছে এই যে সব। তো চলো এখন আমি আর চকটা নাড়লাম না, যখন ঝাড়ু দেবো তখন পুরো মানে ওই জায়গাগুলো তো একদম প্যাকটাপ করে দিয়ে দেবো। তো চলো কাজে লেগে পড়ি। তো দেখো আমি উঠেই আগে বাসনগুলো মেজে নিচ্ছি, কেননা রান্নাটা বসিয়ে তবেই আমি ঘরের কাজে লাগবো। আর আহিলের পাপা থাকলে না এসব একদম চিন্তা করতে হয় না, ও আমার আগে উঠে সব কাজকাম প্রায় সেরেই ফেলে। আর ও না ভোরে উঠে দেখছি ডিম সেদ্ধ করে গেছে, আমাকে ডাকেনি। আসলে ঘুমোতে ঘুমোতেই তো অনেকটা রাত্রি হয়ে যায় আহিলকে নিয়ে, ও একটু তাড়াতাড়ি কাল ঘুমিয়ে গিয়েছিল, যেহেতু আবার ভোর রাত্রে উঠে যেতে হবে সেই কারণে। আর আমি তো ঘুমিয়েছি 12:30, 1টা, তো যখন গেল তখন আমাকে ডাকতে গিয়েছে, আসলে গেটে তালা মারবো বলে। তো আমি যেই না উঠেছি আমার সঙ্গে সঙ্গে আহিলও উঠে গিয়েছে, তো আমি তো আর নিচ পর্যন্ত যেতেও পারিনি, চাবিও নিতে পারিনি। লাস্টে বাধ্য হয়ে ওকে বললাম তালা মারো, মেরে চাবি নিয়ে চলে যাও। কি করবো বলো, আহিল উঠে গেল, ওকে রেখে তো আর যাওয়া যাবে না। না তো এই যে দেখো জল গরম বসিয়ে দিয়েছি, আমি রান্না চাপিয়েও দিলাম, এই যে ভাত এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে জলটা ফুটে গেছে। চলো আগে আমি জলটা ঢেলে নিই। আর এই যে দেখো জল গরমটা ঢেলে এই বাটিতে আমি দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আহিলকে না এখন খুব পাতলা ডাল, ডিম, আলু সেদ্ধ এরমই খাবার খাওয়াচ্ছি, ওর মানে পেটের সমস্যাটা ভালো হোক সেই কারণে ডাক্তারও তাই বললো ডাল ভাত এগুলোই খাওয়াতে। তো দেখো ডিম দিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, আর ডাল তো হবেই। আর এই যে অল্প করে একটু ভেন্ডি করব, একটা সবজি তোর খাদ্য তালিকায় আমাকে রাখতে হবে ধরো, তো যে কারণে একটু ভেন্ডি করব। আমার জন্য কিছুই বানাবো না, কেননা মাংস আছে আমার। আর এই যে দেখো ভাত রয়ে গেছে, বললাম তো কালকে রাত্রে খেয়ে আমি ভাত খাইনি, আমার অ্যাসিডিটি হয়ে গেছিলো। তাহলে পাপা আমাকে বলে গেল যাওয়ার সময় যে তোমার অ্যাসিডিটি হয়ে গেছে, এই ভাতগুলো খেয়েও না, ফেলে দিও। কিন্তু দেখো ভাত ফেলতে কি কারো ভালো লাগে? যে কোনো খাবারই আমার ফেলতে ভালো লাগে না, বাট আমাকে ফেলে দিতে হয়। তাও তরি তরকারি তো ফেলতেই হয়, তবে আহিলের পাপা থাকলে আমার খাবার প্রয়োজন হয় না। তো আমি কি করব বলো, আমি এগুলোই খেয়ে নেব। আসলে ডাল যখন গরম গরম ডাল হবে তো সেই ডাল নেব, আর একটা ডিমের অমলেট করে ভাত কটা খেয়ে নেব। তাহলেই তো আমার সকালের খাওয়া হয়ে গেল, আবার সেই খাবো রাত্রে। সেজন্য আমি আর আমার তরকারি বানালাম না, রাত্রে দুটো গরম ভাত করব। আর মাংস অনেকটা ফ্রিজে আছে, চলো তোমাদের দেখাই।
এই যে দেখো পুরো এক বাটি মাংস এখানে রয়ে গেছে, তো যে কারণে আমি আর কিছু বানাবো না। চলো এইদিকে যতক্ষণ ডিম সেদ্ধটা হচ্ছে ততক্ষণ আমি ঘর গোছানোটা স্টার্ট করি, যতটুকুই হোক 5-10 মিনিটে, না হলে বসে থাকতে গেলে কিন্তু আমার হবে না। তো চলো কাজে লেগে পড়ি। তো দেখো রান্না বসিয়ে চলে এসেছি আমি কাজে, আর একসঙ্গে তাড়াহুড়ো করে সব মানে 2-4টে কাজ একসঙ্গে না করলে কিন্তু হবে না। রান্না করে নিই তারপরে এগুলো করব বললে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। সে যাই হোক, তখন যে তোমাদের বললাম আহিলের পাপা কলকাতা গিয়েছে, আসলে আব্বু গিয়েছিল ডাক্তার দেখাতে কলকাতায়, তো সেখানে আব্বুকে ভর্তি নিয়ে নেয়। আব্বুর সঙ্গে গিয়েছে আমার একটা ছোট ভাই, তো আমরা এক ভাই এক বোন, তো ও ছোট আমার, তো ওই সঙ্গে গিয়েছে। আহিলের পাপাও ছিল কলকাতায়, যেদিন আহিলের পাপা এলো তার পরের দিনই গিয়েছে। আহিলের পাপাও থাকতে পারতো কিন্তু আহিল অসুস্থ, তোমরা তো জানো সকলেই, তো ওকেও ডাক্তার দেখানোর প্রয়োজন আছে, আর বাড়িতে ও ছাড়া তো ছেলে কেউ নেই, সেই কারণে আহিলের পাপা চলে এসেছিল। তো কি হয়েছে বলতে, এনজিও প্লাস্টিক না কি আমি সঠিক জানি না, ওই যে হাতে চ্যানেল করে তারপরে ওর মধ্য দিয়ে তারের সাহায্যে ক্যামেরা হাটে পাঠায়, অ্যাকচুয়ালি হাটটা ব্লক হয়ে গেছে কিনা সেটা দেখবে, বুকে ব্যথা করে আব্বুর সেই কারণেই। যদি ব্লক হয়ে যায় তাহলে সেটা কত পার্সেন্ট হয়েছে মানে আমরা ইউটিউব সার্চ করে দেখলাম, তো 70%-এর নিচে হলে হয়তো রিমুভ করা যাবে, উপরে হলেও আরও অন্যান্য পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে জিনিসটা ঠিক করা যাবে। তো সেটাই আজকে হবে, মানে সেই পরীক্ষাটা হলেও কতটা হয়েছে না হয়েছে এটা। তো আমার ভাই যেহেতু ছোট তো ও একা স্বাভাবিকভাবেই ভয় পেয়ে যাচ্ছে, এই প্রথমেই গিয়েছে আব্বুকে নিয়ে একা, সেই কারণে আহিলের পাপাও গেল ভরে উঠে। তবে ও থাকতে পারবে না, ওকে চলেই আসতে হবে হয়তো, কেননা ওদের স্কুল খুলে যাচ্ছে সেই কারণে। আর এই ঘরে মশারি টাঙানো দেখছো তার কারণ আহিলের পাপা কাল রাত্রে এখানেই ঘুমিয়েছিল, আসলে ও যেহেতু 2-3টের দিকে গিয়েছে সেই কারণে। আর আহিলের ঘুম এত পাতলা, তখন যদি খাট থেকে ওঠা নামা করতো তাহলে কিন্তু ও উঠে যেত, সেই কারণে আহিলের পাপা এখানেই ঘুমিয়েছে। তো দেখো আমার মানে ওইদিকে রান্না হচ্ছে আর এইদিকে কিন্তু আমি বকবক করতে করতে ঘর দৌড়ো সব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো চলো, তো এই যে দেখো আহিলের জন্য ভেন্ডি একদম পাতলা, তেল নেই, কোনো মশলা নেই, জাস্ট একটু জিরে গুঁড়ো দিয়ে এটা এখন হবে। তো চলো এটা ঢেকে দিই, আস্তে আস্তে এটা হতে থাক। আর ভাত হয়ে গেছে কিন্তু সিটিটা এখনো বসেনি, সিটিটা বসলে ভাতটা খুলে নেব। এই যে ডিমগুলো সব ছুলে নিলাম, তো আমার তো ঘর গোছানো হয়ে গেছে। চলো এবার তোমাদের দেখাই যে নোংরা থাকলে দেখতে কেমন লাগে আর পরিষ্কার হলে দেখো। এই যে দেখো, এ ঘরে তো আমার তেমন কিছু নেই, গোছানোরও কিছু নেই, এই যে গুছিয়ে দিয়েছি। মেন হচ্ছে এই ডাইনিংটা, মিড শেলফটা হচ্ছে মেন, এটার উপরটা না পুরো বাজে করে রাখে। এই যে দেখো মানে ঠান্ডা না একটু একটু পড়ে গেছে, গা হাত পাগুলো কেমন করছে। তো এটা আমার গত বছরের বডি লোশন, তো এটা আমি বের করে নিয়েছি, এটা এখন ইউজ করতে হচ্ছে সেই কারণে। তো এই যে দেখো এখানে এগুলো এইভাবে সাজিয়ে নিয়েছে, এই যে কাঁচের ভেতরটা, একটা যদি বডি স্প্রে নিতে যায় তো পুরো গুলোকে ফেলে দেবে, এখানকার যে কোনো কিছু মানে নিতে গেলে পুরো মানে ঘেটে দেবে। তো দেখো আমি ভিতরটাও একটু গুছিয়ে নিলাম, মানে এটা রোজকারই কাজ আমার বলতে পারো। তো এই যে দেখো সব গুছিয়ে নিয়েছি, ঝাড়ুটা এখনো দেওয়া হয়নি। আর এখন বাজে 9:10, তো আহিল এখনো ঘুমোচ্ছে, তো আহিলকে তুলতে হবে, রান্নাটা আগে হয়ে যাক তারপরে ওকে তুলবো। আর চলো আগে আমি পিঁপড়ের ব্যবস্থা করে আসি। এই যে এই ফুটোটাতে, কোথায় গেল ফুটোটা? এই যে এই যে এই যে এই যে হাতের কাছে, তোমরা বুঝতে পারবে না, এই যে একটু এই যে এই যে এই যে পিঁপড়ে ঢুকলো। তো চলো তো অনেকটা দিয়ে দিয়েছি, আর আশা করি যেতে পারবে না। তো এই যে দেখো রান্না বান্না কমপ্লিট ডান হয়ে গেছে, আর এখানে সব মাসির জন্য সাজিয়ে গুজিয়ে আমি রেখে দিয়েছি। তো ঝাড়ু এখনো দেওয়া হয়নি, এই যে দেখো পেঁয়াজের খোসা টোসা পড়ে আছে, ভাবলাম ঝাড়ু দিয়ে নেব, তো বাট আহিল উঠে গেছে। এই যে আমার আহিল বাবু শুয়ে আছে, আর শরীরটা যেহেতু খারাপ, উঠেছে তো 1/2 ঘন্টা হলো, একটু খ্যান খ্যান করছে, ওকে মানে ফর্মে ফিরিয়ে আনতে, মানে যেমন থাকে হাসি খুশি তেমন ফিরিয়ে আনতে আমার 1/2 ঘন্টা সময় লেগে গেল। তো যাই হোক, আহিল আমাকে কি বলছে জানো তো, আহিল বলছে মাম্মা আমি খাবো, আমি বলছি বাবা ভালোই তো, তো বলছে আমি মোবাইল দেখবো সেই জন্য খাবো, মানে খেতে বসলে ওকে মোবাইল দেখতে দেবো তাই মোবাইল দেখার জন্য খাবো, তা বলছে।
তো যাই হোক চলো ওকে খাইয়ে নেই, ভাতই দেব, কেননা যেহেতু পরিমাণে অল্প খাচ্ছে তো ভাত খাওয়াটা একদমই কম হয়ে যাচ্ছে, একদম কম মানে কি একদম কম, তো সেই কারণে আমি এখনো ভাত দেবো এক আধ ঘন্টা পরে, মানে একবারে যে ভাত খেত সেটা আমি অল্প অল্প করে ওকে দুবারে খাওয়াবো। আর আজকে রান্না দেখানোর মতো কিছুই নেই, থামো চলো তবুও দেখিয়ে দিই। এই জাহিলে ডাল হয়েছে এখানে দেখতে পাচ্ছ, দাঁড়া বাহিল, আর এই যে এখানে আছে আলু সেদ্ধ, আর এখানে ভিন্ডি, আর এখানে আছে এই যে ডিম সেদ্ধ এগুলোই, আর এই যে এখানে ভাত যেমন থাকে ভাত। আর আহিলকে আজকে ভাই বেঁচে একটু দই খাওয়াবো, দু তিন দিন দই খাওয়ানো হয়নি সেই কারণে। আর এই যে দেখো ও আহিল এসে কিন্তু ওর ওই সবজির প্লেটটা নিয়ে চলে গেল, ওর মোবাইল দেখবে সেই কারণে। আর আহিলকে দেখাই দাঁড়াও ভালোভাবে, এই যে চুল কেটেছে দেখো আহিল, তাকাও এদিকে কেমন লাগছে চুল কেটে। তো যাই হোক চুলটা কেটে দিয়েছি, দাঁড়াও পিছনটা দেখাই, এই যে চুল কেটেছে, এই যে চুল কিয়ে দেখো এই জায়গাটা লাল করে দিয়েছে। তো যাই হোক চলো ওকে খাইয়ে নেব, তারপরে ঘর ঝাড়ু দেবো। টাটা মামা, ডাকো না নেবি, আমার তোর কাছ থেকে কান কেটে দিয়েছে। কি বললো বুঝতে পারলে? কি বললো আরেকবার বলো। আমার তোর কাছ থেকে কান কেটে গেছে। নাপি তো চুল কাটতে গিয়ে কান কেটে দিয়েছে, তো ঠিকই কথা, দেখবে দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এই সরি বুঝতে পারছো না হয়তো, এই যে এই যে এই যে নাপিত চুল কাটতে গিয়ে আমি তখন দেখিনি, আসলে আহিলের পাপা ছিল ওই কানের দিকে দাঁড়িয়ে আর আমি ছিলাম এই দিকে দাঁড়িয়ে, তো আমি তো এদিকটা দেখেছি বাট ও দিকটা খেয়াল করেনি, তো কান কেটে দিয়েছে। আমি বাড়ি এসে বলেছি, তাই তোমাদের বলছে যে নাপিত চুল কাটতে গিয়ে কান কেটে দিয়েছে। তো চলো টাটা। আর এই যে ঘরের অবস্থাটা দেখো, ওকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়েছে, এবার আমি ঘর গুছোতে, এটা গুছোতেই আমার আধ ঘন্টা লাগবে, তো গুছিয়ে ঝাড়ু দিয়ে নিই। আর তোমরা দেখতে থাকো পুরো খাট একদম জামা প্যান্ট ফিডার বিছানার চাদর পলু মশারি ওড়না মানে প্যাকটা এত বাজে লাগছে, তো চলো এবার আমি এই কাজে লাগবো। টাটা। তো দেখো তারপর আমি ঘর গুছানোর কাজে লেগে গিয়েছি, সব ভাজ করে করে আহিলকে বলছি যা রেখে আয়, ওকে যদি না বলি না, আমি যদি রেখে দিই ও পরে কিন্তু কান্নাকাটি শুরু করবে, সেই কারণে ও যাচ্ছিল না প্রথমে। তারপর দেখো যাই হোক ও একটা একটা করে রেখে দিচ্ছে, আর আমি এখানে পাখা ক্রিম হেডফোন এগুলো রাখছি, কেননা ও না হলে কিন্তু টুল নিয়ে চলে আসবে দিয়ে ওগুলো ওখানে তুলবে সেই কারণে। তারপর দেখো আমি ঝাড়ু নিয়ে চলে এসেছি ঝুল ঝাড়তে, তো ঝাড় দিতে গিয়ে দেখলাম লাইটের গোড়া বলো ঘরের কর্নার বলো ওগুলোতে দেখছি একটু মাকড়সার ঝুল হয়েছে, তো সেই কারণে চলো ভাবলাম ঝেড়ে নিই। আর তার আগেই কিন্তু আমি আহিলকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি। তো দেখো তারপর আমি ঘরও ঝাড়ু দিয়ে নিচ্ছি, আমার ওই ঘরটা তো আগেই ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, ডাইনিংটাও অর্ধেকটা মতো ঝাড়ু দেওয়া হয়েছিল, এই সামনেরটুকুই বাকি ছিল, কত নোংরা বেরিয়েছে দেখো, যেহেতু আসলে আজকে একটু ঝুল ঝাড়লাম তো সেই কারণে। তারপরে এই যে দেখো ইয়েলো বালতিটা নিয়ে চলে এলাম, নোংরাগুলো এখানে তুলে নিচ্ছি। আর আহিল কিন্তু বারবার ক্যামেরার সামনে এসে ডিস্টার্ব করছিল, আমি তো খেয়ালই করিনি। তো এই যে দেখো ঘর তর সব গুছিয়ে নিয়েছি, ঝাড়ুও দিয়ে নিয়েছি, আর আহিলকে এখন জুস খাওয়াবো। এই যে জুসটা নিয়ে চলে এসেছে আহিল, খেলছে এই যে অ্যানিম্যালগুলোকে সাজাচ্ছে, ও আসলে নতুন খেলনা পেয়ে দেখছে একটু খেলছে, তো এরকম খেললে ওকে অনেক খেলনা কিনে দেওয়া যাবে, ও আসলে খেলে না তো এই খেলনাগুলো নিয়ে খেলছে। যাই হোক আর আমি স্নান করতে যাব এখন, মাসি চলে এসেছে, মাসি করছে, তো চলো আমি স্নান করে আসে নে আহিল জুস খেয়ে নে। তো এই যে জুসটা ওকে খাইয়ে নি, তো চলো পরে আবার আসছি। জুসে পোকা, খুব বদমাশ হয়েছে জুসে পোকা, তা বলছে জুসে পোকা এলো কোথা থেকে। তো দেখতেই পাচ্ছ আমার স্নান টান হয়ে গেছে, আসলে স্নান হয়ে গেলে তো একটা ফ্রেশনেস কাজ করেই থাকে, সেটা দেখেই বোঝা যায়। আর মাসি তো তখন এসে কাজ করে দিয়ে চলে গেল, আর আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, এখন 12:30 বাজে। তো আহিলকে তো সকালে একবার ভাত খাইয়েছিলাম, পরে আর একবার অল্প করে খাইয়ে দিয়েছি, জুস খাইয়ে দিয়েছি, সব কাজ ডান, শুধু একটু দই খাওয়াবো। তো 12:30 বাজছে, যেহেতু একটু সময় আছে আমার হাতে, ও তো 1:30-2 আগে ঘুমোবে না, তো ভাবছি দু একটা আমি শর্টস বানাবো। আর আহিল এখন ওই ঘরে খেলছে, চলো তোমাদের দেখিয়ে আনি। এই যে আহিল বাবু খেলনাগুলো নিয়ে খেলা করছে, তো সব কাজ হয়ে গেছে, আহিলকে বললাম তুমি এখন একটু খেলো। তো ওকে চুল কেটে না একদম কেমন কেমন লাগছে। আর এই যে ঘর দোর দেখো সব পরিষ্কার, ওইদিকে জামা কাপড় মেলা আছে, আর দুপুরে এত রৌদ্র এত রৌদ্র, পর্দা না টানলে না ঘরে বসার উপায় নেই, এখানেই আমি বসে থাকি ডাইনিংয়ে।
আর এই ঘরে পর্দা টানলেও না এঘরটা রৌদ্র ঢোকে তো ভালো লাগে না, সেই কারণে এই যে দেখো ভেন টোভেন সব পরিষ্কার, বার্নার গুলো এখনো লাগানো হয়নি। আহিলের পাপা ফোন করেছিল তো আজকে, কখন বলল বিকেল 5টার মধ্যে, মানে এনজিও নাকি বললাম আমি তো সঠিক জানি না, তো ওইটা হবে তো এখনো হয়নি। তো যাকে আবার ফোন করব, তো একটু মানে বুকটা একটু ধুকবুক ধুকবুক করছে। যাই হোক, যতক্ষণে না ওটা হচ্ছে একটু শান্তি পাচ্ছি না, না কোনো রিক্সার কোনো ব্যাপার নেই, তবু ওটা তো একটা টেস্ট আমি জানি, ওর বাবা বলল, তাও একটু হয়ে গেলে মনের দিক থেকে রিল্যাক্স থাকতে পারি। তো যাই হোক, এখন আমি আবার আর একবার ফোন করব, দেখবো হলো না কি হলো, আমি স্নান করার আগে করে গিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, তোমরা সকলে ভালো থেকো সুস্থ থেকো। আর আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে তো জানো কি করতে হবে, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, টাটা, লাভ ইউ।